আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই। আজকে আপনাদের দেখাবো 2700 টাকার টিকিটে কিভাবে টানে টানে মাছ ধরা হয়। টান টান উত্তেজনা নিয়ে যাব আপনাদের বহুদূর। দৃশ্যটা অসাধারণ। ওই যে দেখা যাচ্ছে ছাতির তল থেকে কি মারছে। ওই যে কালো গেঞ্জি ভাইটা দেখবেন কিভাবে টানে টানে মাছ ধরে। এই যে শুরু হয়ে গেল টানে টানে মাছ ধরা। অসাধারণ, প্রথম হিটেই ধরে ফেললো একটি নলা মাছ। মাছটি দেখতে খুব দারুণ, বড় সড়ই। হাত ছিপ দিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। আপনিও যদি কোনো সময় মাছ ধরেন তাহলে এভাবে কাপড় পেঁচিয়ে মাছটি ধরবেন শক্ত করে, তাহলে মাছটি আর ছুটতে পারবে না। এই বাইয়ের হিটের শব্দে আমি ভয় পেয়ে গেছিলাম, না জানি আমার মাথার ভিতর বড়শিটা বিঁধে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, উনিও একটি মাছ ধরে ফেললো। ওয়াও, মাছটা কত সুন্দর, মনে হচ্ছে আমি মাছটা নিয়ে চলে যাই। দেখেন কিভাবে বড়শি খেয়েছে, একদম মুখটা বিঁধে গিয়েছে। দারুণ, অসাধারণ একটি মাছ। ওয়াও, এই ভাই আরেকটি কার্পু মাছ ধরে ফেললো। রাগ এত ফলাইস না। 2700 টাকা টিকিটে অলরেডি 5000 টাকার মাছ ধরে ফেলেছে। এই মাছগুলো ছাতাহলা ভাইয়ের, আর এগুলো হচ্ছে এই ভাইয়ের। এই যে আরেকটি তেলাপিয়া ধরে ফেলেছে। মাছটা ছোট হলো, মিস তো যায়নি। রাখেন, কই যাচ্ছেন? ভিডিওটা দেখে যান, সামনে কি ধামাকা আসছে। বলছি না টানে টানে মাছ ওঠে। এই দেখেন কিভাবে মাছ ওঠে। আহা হা, ভাগ্যে থাকলে নাকি উপায় হয়। দেখেন ভাগ্য কিভাবে পেটের ভিতর বসে দিয়ে মাছ চলে আসছে। টানে টানে টনটনা মাছ।